Hello students, আজকে আমরা সেট 2.2 ক্লাস 8 এর রিগার্ডিং কোশ্চেন পার্ট 2 টা করব মানে বাকি অংশগুলো যেগুলো বাকি ছিল প্লাস এক্স एग्जाम চ্যাপ্টার 9 নাম্বার থেকে তাই তো 8 অফ দি আগের পার্টে দিয়েছি তো কোশ্চেন নাম্বার 9 বলেছে দা এজেস অফ রাহুল এন্ড হরুন আর ইন দা রেশিও 5:7 4 ইয়ার্স লেটার the sum of their ages will be 56 years. What are their present age? अरे रेशियो वो तो five is to seven. हाँ let Rahul's and Arun's present age is R. So that is 5x years and 7x years respectively. Here বলেছে যে 4 ইয়ার্স লেটার দ্য সাম অফ দেয়ার এজেস উইল বি 56 ইয়ার্স তাহলে 4 ইয়ার্স লেটার তাই তো তাহলে রাহুলস এজ কত হবে কত হবে প্রেজেন্ট এজ হচ্ছে 7x সরি 5x তাহলে 5x প্লাস 4 এত ইয়ার্স আর হারুনস এজ কত হবে ওর 7x ছিল ঠিক আছে প্লাস 4 ইয়ার্স তাহলে এদের সাম বলেছে অ্যাকর্ডিং টু দ্য কোশ্চেন যে এদের সাম বলেছে কত দেয়ার এজেস উইল বি সাম অফ দেয়ার এজেস উইল বি 56 ইয়ার্স মানে 5x প্লাস 4 প্লাস 7x প্লাস 4 ইকুয়ালস টু 56 আর ব্র্যাকেট ওপেন করি 5x plus 4 plus 7x plus 4 equals to 56 or 5x plus 7x 12x plus 4 and 4 8 56 or 12x equals to 8 opashe minus 56 minus 8 mano hocche 48 or x equals to 48 by 12 multiply as opposed to divide hai to are the airport Rahul's present age equals to 5x so 5 into 4 20 years আর হরুনস প্রেজেন্ট এজ ইকুয়ালস টু 7x 7 ইনটু 4 28 ঠিক আছে হ্যাঁ এই কোশ্চেন क्वेश्चन नंबर 10 बोले से द नंबर ऑफ बॉयज एंड गर्ल्स इन अ क्लास आर इन द रेशियो 7:5 द नंबर ऑफ बॉयज इज 8 मोर देन द नंबर ऑफ गर्ल्स व्हाट इज द टोटल क्लास स्ट्रेंथ माने दैट मींस टोटल नंबर ऑफ बॉयज एंड टोटल नंबर ऑफ गर्ल्स जीरो मिलिए माने दोनों मिले कत टोटल स्टूडेंट कत आछे माने रेशियो कत आछे 7:5 देखो লেট মানে বেটা যে বয়েজ আর গার্লস এর রেশিও তাহলে লেট নাম্বার অফ বয়েজ নাম্বার অফ বয়েজ ইকুয়ালস টু হচ্ছে 7x আর নাম্বার অফ গার্লস ইকুয়ালস টু 5x হ্যাঁ তাহলে বলেছে নাম্বার অফ বয়েজ
is 8 more than the number of girls. This means this is an eta eta take 8 beshi. Right? And 7x plus that means eta minus eta is equal to 8. Right? And according to the question, othoba lekha jay je eta plus 8 is equal to eta. Ek jekono ekta ekta byapar hobe. Thik ache? Number of boys, sorry, ulto bollam number of girls er sathe 8 plus korle number of boys ashbe jodi number of boys boys are girls difference. That means 7x minus 5x is equal to 8. Number of boys is 8 more than number of girls. Or 2x is equal to 8. Or x is equal to 4. So therefore, number of boys is equal to 7 into 4, 28. Or number of girls is equal to 5 into 4, 20. The total class strength, the total strength is equal to 28 plus 20 is equal to 8. Okay, sir? Who will question number 11. Baichung's father is 26 years younger than Baichung's grandfather and 29 years older than Baichung. Baichung's father is 26 years younger than Baichung's grandfather and 29 years older than Baichung. The sum of the ages of all the three is 135 years. What is the age of each of one of them? Jekon ekta dhore ni. Tale Baichung's father tried to write it. Father's age be X years. Then the grandfather's age ko to hobe is equal to ko to hobe grandfather or brother's father is 26 years younger than Baichung's grandfather. The grandfather or father is 26 years beshi. I mean x plus 26. Therefore, Baichung's age ko to hobe. Bolache and his father's age ki bolache father is 29 years older, 29 years older than Baichung. I mean Baichung or father is 29 years younger. Mana che x minus 29. The sum of the all ages of the all three is 135. According to the question, the rating the plus x plus 26 plus x minus 29 equals to 135. Or bracket open call x plus 26 plus x minus 29 equals to 135. 3x plus 26 minus 29, that means which minus 3 equals to 135, or 3x is equal to what a plus 135 plus 3 minus 138, or x is equal to 138 divided by 3. Hello, come on, 4 the 12, 13 minus 46. X, bravo 46, X card, card age, father's age. So, I'm going to card age, what is the age of each of them? So, father's age, what is the age? 46 plus 29 grandfather's age, what is the 46 plus 26, mane 66, 12, 42, 72. Our Baichung's age kato hobe 6 minus 29 mane 46 minus 29 mane 7 17 years. Clear?
Question number 12. 15 years from now. From now মানে এখন থেকে মানে পরে 15 years পরে ঠিক আছে future 15 years from now Ravi's age will be 4 times his present age. What is Ravi's present age? Let his present age be 8 years 15 years from now তাই তো মানে after 15 years বা his age after 15 years কত হবে x plus 15 হ্যাঁ বলেছে যে after 15 years his age will be 4 times of his present age that means this is equal to 4 into x তাই তো তাহলে according to the question x plus 15 equals to 4x তাহলে x গুলোকে এক পাশে নেব তারপরে এক এক্সট্রা গেলে ওই পাশে নিয়ে যাই তাহলে এটা প্লাস x ওই পাশে গেল মাইনাস x মানে মানে অ্যাকচুয়ালি তাহলে পড়ে থাকে 15 ইজ ইকুয়াল টু 4x মাইনাস x মানে 3x আর মানে এটাকে উল্টি লেখা যায় মানে 3x ইজ ইকুয়াল টু 15 আমি ওটাই আগে লিখতে চাইছিলাম একবারে এখান থেকে x ইজ ইকুয়াল টু হচ্ছে 15 বাই 3 5 তাহলে হোয়াট ইজ ইস প্রেজেন্ট এজ প্রেজেন্ট এজ বি 5 তাহলে দেখো প্রেজেন্ট এজ ফিফটিন ইয়ার্স পরে হবে টোয়েন্টি টোয়েন্টি ইজ ইকুয়াল টু ফাইভ ইন্টু ফোর বুঝে যাবো ঠিক আছে কোয়েশ্চন নাম্বার হলো কত টুয়েলভ থার্টিন A rational number is such that when you multiply by multiply it by 5 by 2 and add 2 by 3 of to the product you get minus 7 by 12 what is the number এটা very similarly as the first question ঠিক আছে তাহলে let the number be মানে question number 1 যেটা আমি আগের ভিডিওতে দিয়েছি একদম একই অঙ্ক সেম অঙ্ক শুধু ডিজিটটা চেঞ্জ করা let the number be x According to the question, when a rational number is such that when you multiply it by 5 by 2, x into 5 by 2, and add to the product with 2 by 3, then you will get minus 7 by 12. X into 5 by 2. ইজ ইকুয়াল টু এটা পাশে গেল মাইনাস তাহলে মাইনাস সেভেন বাই টুয়েলভ মাইনাস টু বাই থ্রি তাহলে থ্রি আর টুয়েলভের এলসিএম হচ্ছে টুয়েলভ তার কারণে মাইনাস সেভেন আর মাইনাস থ্রি ফোর দা টুয়েলভ ফোর টু দা এইট দ্যাট মিন্স মাইনাস ফিফটিন বাই টুয়েলভ আর এক্সট্রা পাশে ওপাশে গেলে কী হয়ে যাবে মাল্টিপ্লাই আছে ডিভাইড তাহলে মাইনাস ফিফটিন বাই টুয়েলভ ডিভাইডেড বাই ফাইভ বাই টু মানে মাইনাস ফিফটিন বাই টুয়েলভ ইন্টু কি 2 by 5 তাহলে 5 দিয়ে এটা কাটলে 3 2 দিয়ে এটা কাটলে 6 3 দিয়ে কাটলে 1 এটা 2 আগে একটা মাইনাস আছে তাই তো 5 3 দিয়ে ফিফটিন হ্যাঁ তাহলে মাইনাস 1 বাই 2 তাহলে দ্য রেশনাল নাম্বার দ্য নাম্বার ইজ মাইনাস 1 ঠিক আছে Next question, question number 14. Lakshmi is a cashier in a bank. She has currency notes of denominations rupees 100, rupees 50 and rupees 10 respectively. The ratio of the number of these notes is 2 is to 3 is to 5. The total cash with Lakshmi is rupees 4 lakh. How many notes of each denomination she have? Money. মানে ধরো একটা ব্যাংকের একজন ক্যাশিয়ার লক্ষ্মী তার কাছে 100 রুপিস আর 50 রুপিস আর 10 রুপিসের নোটস আছে এবং সেই নোটসগুলোর রেশিও হচ্ছে মানে 2 ইস টু 3 ইস টু 5 এই রেশিওতে সেই নোটসগুলো আছে এবং তার নোটসগুলো সবগুলো মিলিয়ে কত রুপিস হয় রুপিস 4 লাখ ঠিক আছে তাহলে হাউ মেনি নোটস অফ ইচ ডিনোমিনেশনস ডাস শি হ্যাভ
ঠিক আছে তাহলে রেশিওটা কত টু ইস টু থ্রি ইস টু ফাইভ তাহলে লেট মানে এটা হচ্ছে হান্ড্রেড ফিফটি অ্যান্ড টেন লেট নাম্বার অফ হান্ড্রেড রুপিস ইকুয়ালস টু টু এক্স নাম্বার অফ ফিফটি রুপিস ইকুয়ালস টু হচ্ছে থ্রি এক্স আর নাম্বার অফ টি টেন রুপিস ইকুয়ালস টু হচ্ছে ফাইভ এক্স হ্যাঁ এই তিনটে প্লাস করে টোটাল আছে ফোর লেখ তাহলে অ্যাকর্ডিং টু দ্য কোয়েশ্চেন টু এক্স প্লাস থ্রি এক্স প্লাস ফাইভ এক্স দুটো গল্প হচ্ছে ফোর জিরো জিরো ঠিক আছে প্লাস করলে ফাইভ আর থ্রি এইটা টু টেন আর এক্স ইকুয়াল টু ডিভাইড জিরো জিরো কেটে গেল অন জিরো করে থাকে ফর্টি থাউজেন্ড তাহলে এক্স ইকুয়াল টু ফর্টি থাউজেন্ড ঠিক আছে তাহলে আচ্ছা হাউ মেনি নোটস অফ ইচ ডিনোমিনেশন ডাজ শি হ্যাভ ঠিক আছে তাহলে এক্স হচ্ছে ফর্টি থাউজেন্ড তাহলে দেয়ার ফোর তার মানে দেয়ার ফোর তাহলে এখানে তাহলে হান্ড্রেড রুপিস নাম্বার অফ হান্ড্রেড রুপিস নয় এটা হচ্ছে রেশিওটা বলেছে হচ্ছে রেশিও অফ নাম্বার অফ দিস নোটস আর টু ইস টু থ্রি ইস টু ফাইভ ও আচ্ছা আচ্ছা এখানে বলেছে দা এটা প্লাস করলে ফোর থাউজেন্ড নয় এটা তো ফোর ল্যাখটা তো হচ্ছে টোটাল রুপিস মানে কত রুপিস টোটাল মিলিয়ে তাহলে নাম এটা হচ্ছে নাম্বার মানে এতগুলো হান্ড্রেড রুপিস এতগুলো ফিফটি রুপিস ফাইভ এতগুলো টেন রুপিস তাহলে এবার এ টু এক্সটা হান্ড্রেড রুপিস মানে কত রুপিস হয় সেটা আমাদের বার করতে হবে তাহলে দেয়ারপর টোটাল রুপিস টোটাল রুপিস মানে টোটাল আর কি ক্যাশ আর কি টোটাল ক্যাশ হ্যাঁ কত হবে হান্ড্রেড রুপিস নোটস হচ্ছে টু এক্স খানা তাহলে কত রুপিস হান্ড্রেড ইন্টু টু এক্স হ্যাঁ প্লাস ফিফটি রুপিস নোটস থ্রি এক্সগুলো আছে তাহলে ফিফটি ইন্টু থ্রি এক্স এত রুপিস প্লাস টেন রুপিস নোট ফাইভ এক্স খানা আছে তাহলে টেন ইন্টু ফাইভ এক্স এত রুপিস তার মানে এত রুপিস টোটাল মানে এত রুপিস ক্যাশ তার মানে টু হান্ড্রেড এক্স প্লাস ওয়ান ফিফটি এক্স প্লাস ফিফটি এক্স তার মানে ফোর হান্ড্রেড এক্স এটা হচ্ছে ক্যাশ মানে এটাই ইজ ইকুয়াল টু এটা তো হচ্ছে নাম্বার অফ কারেন্সি এটা তো ক্যাশ মানে এটা এগুলোকে হান্ড্রেড রুপিস টু এক্স কারণ হান্ড্রেড রুপিস প্লাস টু এক্সটা হান্ড্রেড রুপিস নিয়ে ধরো দশটা হান্ড্রেড রুপিস কত রুপিস আছে টেন ইন্টু হান্ড্রেড থাউজেন্ড রুপিস এরকম করে ঠিক আছে তো এটা অ্যাকর্ডিং টু দ্য কোয়েশ্চেন ফোর হান্ড্রেড এক্স ইজ ইকুয়াল টু এটাই হচ্ছে আমাদের ফোর ল্যাখ এক্স ইজ ইকুয়াল টু হচ্ছে বাই ফোর হান্ড্রেড ডবল জিরো কাটা মানে থাউজেন্ড ও ফোর জিরো কাটা ওয়ান থাউজেন্ড তাহলে এক্স ইজ ইকুয়াল টু ওয়ান থাউজেন্ড দেওয়ার ফর তাহলে নাম্বার অফ হান্ড্রেড রুপিস ইকুয়ালস টু টু ইন্টু ওয়ান থাউজেন্ড মানে টু থাউজেন্ড এতগুলো নোটস আছে হান্ড্রেড রুপিস নাম্বার অফ ফিফটি রুপিস তাহলে কত থ্রি ইন্টু হান্ড্রেড মানে থ্রি থাউজেন্ড সরি থ্রি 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 ইন্টু থাউজেন্ড আর নাম্বার অফ টেন রুপিস ইজ ইকুয়াল টু হচ্ছে ফাইভ এক্স ফাইভ ইন্টু থাউজেন্ড মানে ফাইভ থাউজেন্ড ঠিক আছে এটা হচ্ছে নাম্বার অফ নোটস তুমি এগুলো পড়ে দেখো হান্ড্রেড ইন্টু এটা করো প্লাস ফিফটি ইন্টু এটা করো প্লাস টেন ইন্টু এটা করো প্লাস করো দেখো ফোর ল্যাখ আসবে ঠিক আছে টোটাল এটা টোটাল ক্যাশ তাহলে আমাদের এই লাইনটা করতে হবে সিম্পল এটা হচ্ছে নাম্বার অফ কয়েন্স বা নাম্বার অফ নোটস ঠিক আছে আর এটা টোটাল ক্যাশ ঠিক আছে
Question number 15. বলেছে আই হ্যাভ এ টোটাল অফ রুপিস 300 ইন কয়েন্স অফ ডিনোমিনেশন রুপিস 1, 2, রুপিস 2 অ্যান্ড রুপিস 5. টোটাল 300 কয়েন্স আছে, 1 রুপি, 2 রুপি অ্যান্ড 5 রুপিস কয়েন্সগুলো আছে. নাম্বার অফ কয়েন্স টোটাল 300. দ্য নাম্বার অফ রুপিস 2 কয়েন্স ইজ 3 টাইমস দ্য নাম্বার অফ রুপিস 5 কয়েন্স. দ্য টোটাল নাম্বার অফ কয়েন্স ইজ 160. আচ্ছা না, রুপিস 300 ইন কয়েন্স মানে টোটাল রুপিস 300 মানে রুপিস 300 হচ্ছে সবগুলো এই নাম্বারগুলো মানে কয়েন্স যতগুলো আছে সেগুলোকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আমরা রুপিস 300 পাবো. ঠিক আছে, তারপর টোটাল নাম্বার অফ কয়েন্স হচ্ছে 160. হাউ মেনি কয়েন্স অফ ইচ ডিনোমিনেশন আর উইথ মি, তাহলে ওটাই ধরবো. তাহলে রেট নাম্বার অফ রুপিস 1 কয়েন ইজ ইকুয়াল টু হচ্ছে এক্স, তারপর বলেছে যে নাম্বার অফ রুপিস 2 কয়েন্স ইজ 3 টাইমস. আচ্ছা নাম্বার অফ রুপিস 2 কয়েন্স ইজ 3 টাইমস. আচ্ছা এখানে নাম্বার অফ রুপিস 1 কয়েন আগে ধরলে হবে না, কারণ এখানে বলেছে যে দ্য নাম্বার অফ রুপিস 2 কয়েন্স ইজ 3 টাইমস দ্য নাম্বার অফ রুপিস 5 কয়েন্স. দ্য নাম্বার অফ রুপিস 5 কয়েন্স ধরলাম, সব ক্ষেত্রে আমরা যেকোনো ধরতে পারবো না, তাহলে অসুবিধা হবে. দ্য নাম্বার অফ রুপিস 5 কয়েন্স হচ্ছে এক্স. তাহলে বলেছে যে দ্য নাম্বার অফ রুপিস 2 কয়েন্স ইজ 3 টাইমস দ্য নাম্বার অফ রুপিস 5 কয়েন্স. তাহলে দেয়ার মোর তাহলে নাম্বার অফ রুপিস 2 কয়েন্স কত হবে, 3 টাইমস দ্য নাম্বার অফ রুপিস 5 কয়েন্স, তাহলে 3x. আর দেয়ার মোর নাম্বার অফ রুপিস 1 কয়েন কত হবে, কত টোটাল নাম্বার অফ কয়েন্স কত ছিল, টোটাল নাম টোটাল কয়েন্স কত ছিল 160. দ্যাট মিন্স 160 মাইনাস এই দুটোকে প্লাস, 3x প্লাস এক্স, তাই তো? তাহলে 160 মাইনাস 4x. হ্যাঁ ঠিক আছে, এবার এইগুলো মিলেই হচ্ছে আমাদের আমার কাছে রুপিস 300 আছে. ঠিক আছে, তাহলে টোটাল রুপিস, হ্যাঁ বাকিটা হচ্ছে আগেরটার মতো সেম. তাহলে এক্স খানা 5 রুপিস 5 কয়েন্স, তাহলে 5x রুপিস. 3x খানা 2 রুপিস কয়েন, তাহলে 2 × 3x এত রুপিস, প্লাস 1 রুপিস কয়েন হচ্ছে এতগুলো, তাহলে 1 × এটা. ঠিক আছে, 5 × x এত রুপিস টোটাল, তাই তো? তাহলে 5x প্লাস 6x প্লাস 160 মাইনাস 4x এত. দ্যাট মিন্স 6 আর 5 11 মাইনাস 4 7x প্লাস 160 অ্যাকর্ডিং টু দ্য কোয়েশ্চেন এটা মানেই হচ্ছে 300, তাই তো? 300 রুপিস আমার কাছে ছিল, 7x প্লাস 160 7x ইজ ইকুয়াল টু 300 মাইনাস 160, দ্যাট মিন্স 140. আর এক্স ইজ ইকুয়াল টু হচ্ছে 140/7 20, তার মানে এক্স হচ্ছে 20, দ্যাট মিন্স নাম্বার অফ রুপিস 5 কয়েন্স হচ্ছে 20, তাই তো? তাহলে নাম্বার অফ রুপিস 5 কয়েন্স ইজ ইকুয়াল টু 20, নাম্বার অফ রুপিস 2 কয়েন্স ইজ ইকুয়াল টু হচ্ছে কি 3x মানে 3 × 20, দ্যাট মিন্স 60. আর নাম্বার অফ রুপিস 1 কয়েন্স ইকুয়ালস টু 160 মাইনাস 4x মানে 4 × 20, 160 মাইনাস 80 মানে. ঠিক আছে, হ্যাঁ সেমই অঙ্ক, ভালো কোশ্চেন. লাস্ট কোশ্চেন এই এক্সারসাইজের বেসিক্যালি 2.1টা হয়ে গেল এর সাথে
Organizers of an essay competition decide that a winner in the competition gets a prize of ₹100 and a participant who does not win gets a prize of ₹25. The total prize money distributed is ₹3000. Find the numbers of winners if the total number of participants is 63. তাহলে একটা বলেছে যে যে একটা essay competition সেখানে total number of total যে winners হবে যারা winners হবে তারা প্রত্যেকে কত করে পাবে ₹100 prize money আর যারা winner হবে না তারা ₹25 prize money পাবে টোটাল প্রাইজ মানি ডিস্ট্রিবিউটেড হচ্ছে ₹300 আর বলেছে ফাইন্ড দ্য নাম্বার অফ উইনার্স ইফ টোটাল নাম্বার অফ পার্টিসিপেন্ট ইজ 63 ঠিক আছে টোটাল নাম্বার অফ পার্টিসিপেন্ট আমাদের দেওয়া আছে 63 তাহলে লেট দ্য নাম্বার অফ উইনার্স হচ্ছে এক্স তাহলে দেয়ার ফর দ্য নাম্বার অফ নন উইনার্স কত হবে টোটাল পার্টিসিপেন্ট 63 তাহলে 63 মাইনাস এক্স হ্যাঁ তাহলে উইনার্সরা কত পেয়েছে ₹100 করে তাহলে টোটাল টোটাল প্রাইজ মানি ফর উইনার্স ইকুয়ালস টু হচ্ছে কি হান্ড্রেড ইন্টু এক্স মানে হান্ড্রেড এক্স ঠিক আছে অ্যান্ড টোটাল প্রাইজ মানি ফর নন উইনার্স ইকুয়ালস টু কি কত করে পাবে একজন ₹25 করে তাহলে ₹25 ইন্টু 63 মাইনাস সিক্স এত রুপিস ঠিক আছে তাহলে টোটাল প্রাইজ মানি বলেছে টোটাল প্রাইজ মানি ডিস্ট্রিবিউটেড ইজ ₹3000 দ্যাট মিনস এটা প্লাস এটা ইজ ইকুয়াল টু অ্যাকর্ডিং টু দ্য কোয়েশ্চেন হান্ড্রেড এক্স প্লাস ₹25 ইন্টু 63 মাইনাস এক্স ইজ ইকুয়াল টু হচ্ছে ঠিক আছে অর 100x মাল্টিপ্লাই করে দিই 25 ইনটু 63 দ্যাট মিনস 325 75 এর 5 ক্যারি 7 625 150 আর 7 157 মাইনাস 25x ইকুয়ালস টু 3000 অর 100x মাইনাস 25x দ্যাট মিনস 75x ইজ ইকুয়াল টু এটা প্লাস আছে পাশে গেলে মাইনাস 3000 মাইনাস 1575 মাইনাস করলে কত হয় এটা 25 আর এটা 14 তাই তো আর এক্স ইজ ইকুয়াল টু হচ্ছে 14 25 ডিভাইডেড বাই 75 আচ্ছা তাহলে করলে দেখো এটা কত দিয়ে হবে 7 তো 75 15 ইন্টু 5 করলে একবারই কাটা যাবে আমি একবারে করছি 25 দিয়ে করলে 3 25 দিয়ে করলে 5 125 15 16 17 125 757 19 ভালো বেসিক্যালি সবগুলো কোয়েশনই ভালো সুন্দর অঙ্ক ছিল ইম্পর্টেন্ট এক্সামের রেসপেক্টে তো আমরা প্র্যাকটিস করতে যাবো টোটাল এক্সারসাইজ 2.2 কভার আপ হয়ে গেলো তার সাথে এক্সারসাইজ 2.1টাও কভার আপ হয়ে গেলো ওকে নেক্সট ভিডিওতে আমরা 2.3 করবো প্র্যাকটিস করো গুড নাইট